আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার সামনে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। গ্রামে টাটকা মাছ, এই দিন বল মাছ একদম টাটকা। এটা আপনার মনে করেন কোনো চাষের মাছ না, এটা হচ্ছে আপনার গাঙের মাছ। এই দেন এনে বাইলা, ট্যাংরা, বাইম মাছ, এগুলো একবার টাটকা মাছ। তো কিশোরগঞ্জ জেলা ইটনা থানার হাওরের এই মাছ দেখেন কি মাছগুলো। এই যে আরো কত লোক মাছ নিয়ে আসতেছে, এই দেখেন এই যে মাছ মারা নৌকা থেকে এই যে নিয়ে আসতেছে। নিয়ে আসার পর এই যে এই জায়গায় কোনো কেজি বিক্রি হয় না, এভাবে আপনার এই বাগা দিয়ে এই মাছগুলো বিক্রি হয়। এই দেখেন এই যে প্লেটে সাজা রাখছে, প্লেটের মধ্যে এই যে প্লেটের মধ্যে সাজা রাখছে, এভাবে দাম হয়, এভাবে দাম করে নিয়ে সবাই নিতেছে। এই দেখেন এই যে বল মাছগুলো এভাবে এভাবে বিক্রি হবে। অনেকে বলে এটা বাগা, কেউ বলে থোকা। ঠিক আছে, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব